আসসালামু আলাইকুম। যাদের পোকো M3 পাওয়ার অফ বা রিবুট দেওয়ার পর আর অন করতে পারছেন না, তারা যেভাবে ফোনটি অন করবেন। তো এই বিষয়ে আমি গ্রুপে একটি পোস্ট করেছিলাম। তো অনেকেরই এই সমস্যা হচ্ছে ফোনটি আপডেট দেওয়ার পর। তো আমার ফোনটি অন করার জন্য অনেকভাবে চেষ্টা করেছি, কিন্তু করতে পারিনি। অবশেষে এই পদ্ধতিতে আমি ফোনটি অন করতে পেরেছি। তো যেভাবে আপনার ফোনটি অন করবেন সেই প্রসেসটা এখন আমি আপনাদেরকে বলছি। প্রথমে আপনার ফোনের চার্জ শেষ হতে দিতে হবে। ধরুন আপনার ফোনটি অফ করার সময় যদি 100% চার্জ থাকে, তাহলে ফোনটি 2 দিন রেখে দিলেই চার্জ শেষ হয়ে যাবে। বা 50% থাকলে 1 দিন রেখে দিলেই চার্জ শেষ হয়ে যাবে, বা বেশি লাগতে পারে কিছু সময় ফোনটি। তো যে কাজটি এখন আপনাকে করতে হবে, ফোনটি চার্জে লাগাবেন। তো ফোনটি চার্জ দিলে যদি ব্যাটারি আইকন আসে, তাহলে ব্যাটারি আইকন আসলে এবার আপনি ফোনের দিকে তাকিয়ে থাকবেন। ফোনটিতে যখন 1% চার্জ হবে, তখন পোকো পাওয়ার বাই অ্যান্ড্রয়েড লেখা উঠবে, মানে ফোনটি অন করার সময় যে লেখাটা আসে ওইটা আসবে। তো তখন পাওয়ার বাটন চেপে ধরবেন সাথে সাথে। তো পাওয়ার বাটন চেপে ধরলে ফোনটি ভাইব্রেট হবে, ভাইব্রেট হলে আপনি পাওয়ার বাটন ছেড়ে দিবেন। তো তখন আপনার ফোনটি চালু হওয়া শুরু হবে। তো আশা করা যায় এই পদ্ধতিতে আপনি আপনার ফোনটি অন করতে পারবেন। যদি আপনার ফোনে চার্জে লাগালে ব্যাটারি আইকন না আসে, তাহলে আপনি আবার পরবর্তীতে 2-3 ঘন্টা পরে বা 1 দিন পরে আবার চেষ্টা করবেন। তো এই পদ্ধতিতে আপনি খুব সহজে আপনার পোকো M3 ফোনটি অন করতে পারবেন। তো আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। আমার নিজের ফোন 8 দিন বন্ধ থাকার পরে এই পদ্ধতিতে আমি চালু করতে পেরেছি। তো ভিডিওটি যদি ভালো লাগে, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।